সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছিল। সেই বৃষ্টির জন্য আমি বাড়িতেই আটকেছিলাম। আমার তো মামা বাড়ি আসার কথা ছিল, তো একবার বৃষ্টি থেমেছিল। তো সেই জন্য আমি অনেক কষ্ট করেই আমি মামা বাড়িতে এসে পৌঁছেছি অবশেষে। আর দেখো, আমি এখন মামাদের এই ছাদেতে আমি এখন দাঁড়িয়ে আছি। তো আমি তো বাড়িতে এমনি প্রায় সবসময় বাড়ির মধ্যেই থাকি, কোথাও এমনি বাইরে বেরোনোই হয় না। আর মামাদের এখানটা আমার খুবই ভালো লাগছে, কারণ আমি তো এমনি বাইরে বেরোই না বেশি। তো আমার খুবই ভালো লাগছে, ফাঁক দিয়ে সেরকম বেরোনোই হয় না। ফাঁকের হাওয়াটা খুব ভালো লাগছে, ফাঁকের পরিবেশ খুবই ভালো। আমার মনটা খুব খুশি লাগছে, মনে হচ্ছে সকল দুঃখ আমি ভুলে যাচ্ছি। আমার খুব ভালো লাগছে। তো বন্ধুরা দেখো, এই এত সুন্দর গ্রামের পরিবেশ। তো আমার মামা বাড়িও গ্রামেই, তো আমার সকল আত্মীয় বাড়ি গ্রামে। তো দেখো এত সুন্দর পরিবেশটা, কি বলবো, আমার সত্যি ভীষণ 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 ভালো লাগছে। দেখো পুরো সবুজে সবুজ। দেখো বন্ধুরা, গ্রামের পরিবেশ সত্যি শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর, তাই না? আপনারা সবাই কোথায় থাকেন, কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। তো দেখো বন্ধুরা, কি সুন্দর পরিবেশ, কি সুন্দর, সত্যি মন ভালো করার মতো। সত্যি বলছি, যার মন খারাপ থাকবে না এই পরিবেশে থাকলে না, তার সত্যি মনটা ভালো যাবে। দেখো সামনে একটা পুকুর, কি সুন্দর। দেখো বন্ধুরা, কি সুন্দর পুকুর সামনে। আমার তো ভীষণই ভালো লাগছে। দেখো বন্ধুরা, শুধু সবুজ আর সবুজ, চারিদিকে শুধু সবুজ। এটাও আমার একটা মামাই হয়, মামারও বাড়ি। তো বন্ধুরা দেখো, সত্যি পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সেই কারণে ঝড়ও হচ্ছে। আর আকাশে দেখো প্রচুর মেঘ, এবার যে বৃষ্টি নামবে আর থামবে না। দেখো বন্ধুরা, তোমাদেরকে চারিদিকটাই দেখিয়ে দিলাম। আবার এই দিকে দেখো একটা দিঘি আছে, এত বড় দিঘি আমি কখনো দেখিনি, এত বড়। দেখো বন্ধুরা, এই ফোনেতে এতটা বুঝতে পারা যাচ্ছে না, ক্যামেরার মধ্যে তো ভীষণ বড়। দেখো একদম মনে হচ্ছে জল হয়েছে। তো বন্ধুরা, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আমার ফোনটা ভিজে যাচ্ছে, তাই আমি আর ভিডিও করতে পারছি না, এইখানেই অফ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার বন্ধুরা।